নমস্কার, রিপেয়ারিং মেড ইজি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের কাছে একটি সিলিং ফ্যান, দুটি সিলিং ফ্যানের কোর আছে। একটি সিলিং ফ্যান এরকম অবস্থায় যার কোনো কয়েল নেই, এবং আরেকটি সিলিং ফ্যান এরকম অবস্থায় যার কিছু কয়েল কাটা রয়েছে। তো এরকম টাইপের সিলিং ফ্যান যদি আপনার কাছে আসে, তাহলে সেক্ষেত্রে আপনি এই কয়েলের টার্ন না গুনে করবেন, কয়েলটাকে তৈরি করবেন। আজকের আমরা পেন অ্যান্ড পেপারের মাধ্যমে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। অধিকাংশ রিপেয়ারার সংস্থাগুলোই কি করে, সিলিং ফ্যানের এই সমস্ত কয়েলগুলোকে কেটে এটাকে বার করে এরকমভাবে একটি পোর্শন তৈরি করে সেখান থেকে 1 2 3 4 5 6 করে এর কাউন্ট করে তারপরে সেই অনুযায়ী আপনার কয়েল তৈরি করে। তো এটা হচ্ছে একটা চলতি পদ্ধতি। অরিজিনালি এই সিলিং ফ্যানের কয়েলের টার্ন কত হওয়া উচিত সেটা কিভাবে আপনি নির্ণয় করবেন, সেটাই আজকের আমরা আপনাকে পেন অ্যান্ড পেপারের মাধ্যমে দেখিয়ে দেবো। তার কারণ আপনার কাছে যদি, যেমন আমার কাছে আজকের এসছে এইরকম একটি ফ্যান, যে ফ্যানটার কোনো কয়েল নেই, তা আপনার কাছে যদি এরকম টাইপের কোনো ফ্যান আসে, তাহলে সেক্ষেত্রে কি আপনি ওয়াইন্ডিংটা ছেড়ে দেবেন? তাহলে ছেড়ে দেবেন না। তাহলে যদি ছেড়ে না দিতে হয়, তাহলে আপনাকে অবশ্যই আমি যে পদ্ধতিটা আজকে দেখিয়ে দেবো সেই পদ্ধতিটা আপনাকে জেনে রাখতে হবে। তাহলে আপনি এরকমভাবে কোনো কোড যদি আপনার কাছে এসে পৌঁছায়, তাহলে সেই কোড থেকে অন্ততপক্ষে আপনি এই কয়েলটাকে তৈরি করে নিতে পারবেন। তা এই কয়েলটা তৈরি করতে গেলেই প্রথমে যেটা প্রয়োজন পড়ে, এর কয়েলের যে থিকনেস সেই থিকনেসের পরিমাপ এবং হচ্ছে কয়েলের যে ডায়ামিটার। অধিকাংশ কোম্পানি রিপেয়ারার সংস্থাগুলোই যেটা করে, কয়েলের ডায়ামিটারটাকে মেপে দেয় এরকমভাবে, কিন্তু এটা কখনোই সঠিকভাবে মাপার পদ্ধতি নয়। তার কারণ হচ্ছে, আপনাকে যদি সঠিকভাবে ডায়ামিটার মাপতে হয়, তাহলে আপনার এই স্টেটরটিকে খুলে এই স্টেটর বরাবর এই যে পিন পয়েন্ট আছে, সেন্টার পয়েন্ট আছে, এই সেন্টার পয়েন্ট বরাবর আপনাকে এর ডায়ামিটারটা মাপতে হবে। তো সেটা অনেক প্রবলেম। তা সেই জন্য আপনাকে আমি যে পদ্ধতিটা বলে দিচ্ছি, একটি অঙ্কর মাধ্যমে আপনি আপনার এই ডায়ামিটারটাকে নির্ণয় করে নিতে পারবেন। প্রথমে আপনাকে এই স্টেটরের টোটাল যে সার্কেলটা আছে, সেই সার্কেলের মাপটাকে, যেটাকে অধিকাংশ রিপেয়ারার গোলাই বলে থাকে, সেই গোলাইয়ের মাপটাকে নিন। গোলাইয়ের মাপটা দেখুন, আপনার এখানে যেটা দেখাচ্ছে 43.25, অর্থাৎ 13.25 ইঞ্চিস। এটা হচ্ছে এই স্টেটরের গোলাইয়ের মাপ, 13.25 ইঞ্চিস। এবং স্টেটরের যে হাইট বা লেন্থ বা ডেপথ, যেটাই বলুন, সেটা হচ্ছে আপনার 14 সেন্টিমিটার। এই দুটো প্যারামিটার্স আপনার পেন অ্যান্ড পেপারে আপনার এটাকে কমপ্লিট করার জন্য, এই টার্ন কমপ্লিট করার জন্য প্রয়োজন হয়। অর্থাৎ এই দুটো প্যারামিটার্স পেলে আপনি পার ভোল্ট সাপ্লাই করলে কত টার্ন এখানে দেবেন, সেই টার্নের মাধ্যমে আপনি এখানে এই কয়েলের ওয়াইন্ডিংটা তৈরি করে নিতে পারবেন। তো চলুন আমরা পেন অ্যান্ড পেপারের মাধ্যমে কিভাবে এই টার্নটাকে ক্যালকুলেট করব সেটা আমরা দেখে নিই। তাহলে পেন অ্যান্ড পেপারে আমি এই স্টেটরটার ওয়াইন্ডিং টার্ন ক্যালকুলেশন করব, তখন আমাকে যে প্যারামিটার্সগুলো প্রয়োজন হয়ে পড়ে, সেই প্যারামিটার্সগুলো আগে আমাকে লিখে নিতে হবে। তাহলে এখানে ফ্যানটা হচ্ছে সিলিং ফ্যান, এর স্লট সংখ্যা হচ্ছে 24, 12টি আপনার রানিং এবং 12টি হচ্ছে আপনার
স্টার্টিংয়ে। আচ্ছা, সাপ্লাই হচ্ছে আপনার সিঙ্গেল ফেজ, সিঙ্গেল ফেজ 220 ভোল্ট এসি। আচ্ছা, স্টেটরের বেসিকটা কি আছে? বেসিক প্যারামিটার্স, স্টেটরের বেসিক প্যারামিটার্স হচ্ছে স্টেটর সাইজ কিংবা লেন্থ, যেটাই বলুন, স্টেটর সাইজ কিংবা লেন্থ, এটার আপনার রিকোয়ারমেন্ট আছে। স্টেটরের ডায়ামিটারের রিকোয়ারমেন্ট আছে, তাহলে আপনি মোটামুটি ক্যালকুলেশনটা করতে পারবেন। তো ক্যালকুলেশনটা করতে গিয়ে যেটা আমরা শুরু করব, যে এটা একটা বেসিক ফরমেশন, বেসিক কি বলবো, আপনার ফর্মুলা আছে, যার অনেক ম্যাথামেটিক্স আছে। তো আমরা সেই সবেই যাচ্ছি না, কেননা আমাদের কাজ হচ্ছে কোনো রকমের ফ্যানটিকে রিওয়াইন্ডিং করে দেওয়া, যাতে রিওয়াইন্ডিংটা সঠিক হয়। তো সেই কারণে আমরা এই সমস্ত প্যারামিটার্সগুলো নিয়ে কয়েলটার টার্নটা তৈরি করব। দেখুন, এই যে স্টেটারটার যখন আমরা এই কোরের যে লেন্থ বা সাইজ, সেই সাইজটা এবং এর যে ডায়ামিটারটা বার করে নিতে পারবো, তখন কিন্তু আমরা এর ক্যালকুলেশনটা করতে পারবো। তো এই ক্যালকুলেশনটা করব প্রথমেই কীভাবে স্টার্ট করব? প্রথমেই স্টার্ট করতে হবে আমার এর যে টোটাল এরিয়াটা, সেই এরিয়াটা আমাকে ক্যালকুলেশন করতে হবে। এরিয়া অফ ক্যালকুলেট area of core by using ক্যালকুলেট এরিয়া অফ কোর বাই ইউজিং দ্য ফলোয়িং ফর্মুলা। ফর্মুলাটা কি? ফর্মুলাটা হচ্ছে AI, মানে কোরের এরিয়া হচ্ছে পাই DL। দেখুন, ডি আমরা কিন্তু এখানে পাইনি, তাই তো? আমরা এর পরিধিটা বার করেছিলাম, এর টোটাল গোলাইটা বার করেছিলাম। তো সেটা একটা অঙ্ক, যে গোলাইটার থেকে আপনি কি করে ডিটাকে বার করবেন। তো সেটা এখানে দেখিয়ে দিচ্ছি। দেখুন, কোনো সার্কেলের আপনি যদি ডায়ামিটার বার করতে চান, এরিয়া, তা সার্কেলের এরিয়াটা কি? এরিয়া হচ্ছে 2πr। পাই হচ্ছে রেডিয়াস, অর্থাৎ এই সেন্টার পয়েন্ট থেকে এর যে ডিস্টেন্স, এই সেন্টার পয়েন্ট থেকে এটার যে ডিস্টেন্স, অর্থাৎ
এখানের যে সেন্টার পয়েন্ট, এই স্টেটরের যে সেন্টার পয়েন্ট, সেই সেন্টার পয়েন্ট থেকে আপ টু এই অবধি যে ডিস্টেন্স, সেটাই হচ্ছে রেডিয়াস। তো 2πr। তাহলে এবার এই 2πr এটাকে আমরা পাই 2r এভাবে লিখতে পারি। তাহলে 2r মিন্স আপনার এই স্টেটরের এই সেন্টার পয়েন্ট থেকে এই প্রান্ত, আবার এই দিকে এই সেন্টার পয়েন্ট থেকে এই প্রান্ত। তার মানে বরাবর এই বরাবর টোটালটা হচ্ছে এখান থেকে এই অবধি যে হাইটটা, যে লম্বাটা, সেই লম্বাটা হয়ে যাচ্ছে 2r। তাহলে 2r ইজ ইকুয়াল টু ডায়ামিটার। অতএব 2r ইজ ইকুয়াল টু ডায়ামিটার। সেই জন্য এরিয়া হচ্ছে 2π dl। এল হচ্ছে আপনার এই স্টেটরের থিকনেস। এটা ফর্মুলাটা একটা আছে, সেই ফর্মুলার মাধ্যমে আমরা এখানে এই স্টেটরের যে এরিয়াটা, সেই এরিয়াটাকে ক্যালকুলেশন করব। ক্যালকুলেট করার পরে এরপরে হচ্ছে ক্যালকুলেশন করব আমরা পার টার্ন ভোল্ট। পার ভোল্টের জন্য আমি কতটা ওয়াইন্ডিং করব, অর্থাৎ এই কোডটাতে 1 ভোল্ট সাপ্লাই যদি আমাকে করতে হয়, তাহলে এখানে কতটা তার জড়াবো সেইটা আমাকে আগে ক্যালকুলেশন করতে হবে। তো সেই ক্যালকুলেশনের একটি ফর্মুলা আছে, ক্যালকুলেট অফ ক্যালকুলেশন নাম্বার অফ টার্নস পার ভোল্ট। এইটা আমরা এই ফর্মুলার মাধ্যমে তৈরি করব। টার্নস পার ভোল্ট টিপিভি লিখুন ইজ ইকুয়াল টু 1 ডিভাইডেড বাই 4.44 ইন্টু ফ্রিকোয়েন্সি ইন্টু বি ম্যাক্সিমাম ইন্টু হচ্ছে এরিয়া। এখন এই বি ম্যাক্সিমাম এটা কি? বি ম্যাক্সিমাম ইজ ইকুয়াল টু আপনার ফাই, দ্যাট মিন্স ফ্লাক্স। এবার ফ্লাক্সের ক্যালকুলেশন, ফ্লাক্সটা আমি কি করে বার করব? ফ্লাক্স হচ্ছে মোটামুটি আমরা জেনারেলি ধরে রাখি 0.352 0.60। তা আমরা এখানে অ্যাভারেজ 0.45 ওয়েবার পার মিটার স্কোয়ার ধরব। ওয়েবার পার মিটার স্কোয়ার হচ্ছে ফ্লাক্সের ইউনিট। তাহলে ফ্লাক্স সমান আমরা 0.45 ধরে নেব, অর্থাৎ বিএম ইজ ইকাল টু, অতএব বিএম ইজ ইকাল টু ফাই ইজ ইকাল টু 0.45 ওয়েবার পার মিটার স্কোয়ার। A is equal to area of stator core. Area of stator, ঠিক আছে।
আর এফ হচ্ছে আপনার, আমরা সকলেই জানি নর্মাল আমাদের এখানে যা ফ্রিকোয়েন্সি, এফ মিনস হচ্ছে ফ্রিকোয়েন্সি, নর্মাল ফ্রিকোয়েন্সি আমাদের এখানে হচ্ছে 50 হার্জ। এইগুলোকে আপনার এই ফর্মুলায় পুট করে আমি আমার পার টার্ন পিছু, এই পার ভোল্ট পিছু কি পরিমাণ তারের টার্নের প্রয়োজন এই স্টেটারটাতে 1 ভোল্ট সাপ্লাই করতে গেলে আমাকে এখানে কতটা টার্ন দিতে হবে, আমি সেই ক্যালকুলেশনটা আগে করব, সেটা এর মাধ্যমে হয়ে যাবে। তাহলে দেখুন আমরা এখানে এই স্টেটারটাতে যেটা মেপেছিলাম সেটা হচ্ছে, যে আমি লিখে রেখেছিলাম, একটু কোথায় লিখে রাখলাম, থার্টিন পয়েন্ট, ইয়েস। এই স্টেটরের সাইজ আমরা পেয়েছিলাম, লেন্থটা পেয়েছিলাম আপনার 1.4 সেন্টিমিটার, এবং স্টেটরের ডায়ামিটার হচ্ছে, এর যে গোলাইটা ছিল, স্টেটরের যে গোলাইটা ছিল, গোলাইটা ছিল আপনার 13.25 ইঞ্চ, ঠিক আছে। তাহলে স্টেটরের গোলাই হচ্ছে 13.25 ইঞ্চ, আর হচ্ছে স্টেটরের লেন্থ হচ্ছে আপনার 1.4 সেন্টিমিটার। তাহলে আমাকে এখানে দুটোকেই সেন্টিমিটারে কনভার্ট করতে হবে, এটা তো সেন্টিমিটারে আছে, একেও সেন্টিমিটারে নিয়ে আসতে হবে। তাহলে আমরা জানি কি 1 সেন্টিমিটার, $13.25 ইঞ্চ ইজ ইকাল টু আপনার দাঁড়াবে 10.7 সেন্টিমিটার। আর এটা হচ্ছে আপনার ডায়ামিটার, আর 1.4 সেন্টিমিটার হচ্ছে আপনার লেন্থ। তাহলে এইখানে এই ক্যালকুলেশন অনুযায়ী টার্ন পার ভোল্ট ইজ ইকাল টু 1 ডিভাইডেড বাই 4.44 ইন্টু ফ্রিকোয়েন্সি আপনার 50 হার্জ, বিএম ফ্লাক্স ইজ ইকাল টু হচ্ছে আপনার 0.45, আর কোরের যে এরিয়াটা, এখানে কোরের এরিয়াটা কত বেরোচ্ছে, এখানে এরিয়া ইজ ইকাল টু পাই ইজ ইকাল টু 3.14 ইন্টু ডি ইজ ইকাল টু ডায়ামিটার হচ্ছে 10.7 ইন্টু লেন্থ হচ্ছে আপনার 1.4, এটাকে 10⁻⁻⁴ দিয়ে গুণ করব। তার কারণ হচ্ছে যে এই দুটো সেন্টিমিটারে আছে, এবং ফ্লাক্স যেটা বেরিয়েছে সেই ফ্লাক্সটা হচ্ছে 0.05 ওয়েবার পার মিটার স্কোয়ার। তাহলে এদেরকে, এই সেন্টিমিটারকে মিটারে যদি আনতে হয় তাহলে 10⁻² এবং 10⁻², এই দুটোকে, এটাকে 10⁻², এখানে 10⁻², আর একেও 10⁻² দিয়ে যদি আমি -2 এবং 10⁻² দিয়ে যদি গুণ করি, তাহলে আপনার এখানে এটা মিটার স্কোয়ারে পরিণত হবে। তাহলে সেই জন্য আমি এখানে এরকম না করে
10⁻⁻4 করে আপনার এখানে টোটাল ক্যালকুলেশনটাকে কমপ্লিট করে দিচ্ছি। আমার 3.14 ইন্টু 10.7 into 1.4 divided by is equal to 0.00470 তিন ঘর অবধি নিলাম, দেখে নিই একবার। 3.14 ইন্টু 10.7 ইন্টু 1.4 divided by 10⁻4 is equal to 10,000 is equal to 00470, তাহলে ইন্টু 0.00470, তাহলে এবার এই ক্যালকুলেশনটা করলে কি হচ্ছে, ইন্টু 0.45 ইন্টু 50 ইন্টু 4.44 is equal to 0.46990, তাহলে 1কে 0.46990 দিয়ে যদি ভাগ করি তাহলে আপনার হচ্ছে 1 divided by 0.46990 is equal to 2.12, অর্থাৎ পার টানের জন্য আপনাকে দিতে হবে পার ভোল্টের জন্য আপনাকে 2.12 টার্ন, এই টার্নটা দিতে হবে। অতএব প্রত্যেক 1 ভোল্ট সাপ্লাইয়ের জন্য ফর সাপ্লাই of a single for supply a 1 volt required turn 2.12, তাহলে আমরা এখানে আমাদের নর্মালি ভোল্টেজ থাকে 220, তাহলে 220 ভোল্ট যদি আমি সাপ্লাই করি, 220 ভোল্ট সাপ্লাই যদি থাকে তাহলে টার্ন দাঁড়াবে 220 ইন্টু 2.12 is equal to 220 ইন্টু 2.12 means 466 টার্ন। তাহলে আপনার এটা হচ্ছে ম্যাক্সিমাম। তাহলে আপনার রানিংয়ের জন্য আপনাকে 466 টার্নের কয়েল তৈরি করতে হবে। তাহলে যদি রানিং কয়েল যদি আপনি 466 টার্ন করেন, রানিং কয়েল যদি 466 টার্ন দেন, তাহলে স্টার্টিং কয়েলে আপনি দেবেন 440 টার্ন, এটাকে 66 না করে 470 টার্ন করে দেবেন। 470 বা 60ও করতে পারেন, অসুবিধে কিছু নেই, যেটা খুশি। 460ও করতে পারেন, 470ও করতে পারেন। তাহলে
এইটা হচ্ছে আপনার টোটাল অঙ্ক। এই সিলিং ফ্যানটির কয়েলহীন যে কোডটি আমার কাছে এসেছিল, সেই কোডটি থেকে কিভাবে পেন অ্যান্ড পেপারের ক্যালকুলেশনের মাধ্যমে এর মধ্যে কত টার্ন আমি প্রত্যেক কটি স্লটের ক্ষেত্রে ইউজ করব, সেটা যেভাবে দেখিয়ে দিলাম, আশা করি এই পদ্ধতিটি আপনাদের খুব উপকারে লাগবে। তো এটা যদি আপনাদের খুব কাজে লেগে থাকে, এইটাতে আপনারা যদি উপকৃত হন, তাহলে আমি আশা করব যে আপনারা এই ভিডিওটিতে আরও বেশি বেশি করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, আর কমেন্ট করুন। যদি আপনাদের কোনো প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমি আমার প্রয়োজন মতন আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আমি এই সিলিং ফ্যানটি যে ওয়াইন্ডিং করব, সেই ওয়াইন্ডিং করতে গেলে এতে কত গেজের তার মোটামুটি প্রয়োজন হয়, কেননা আপনারা অন্যান্য অনেক ভিডিওতে দেখে থাকবেন যে প্রত্যেক কটি সিলিং ফ্যানে কোনোটাতে 36, কোনোটাতে 35 এরকম তার দিয়ে ওয়াইন্ডিং করে দেওয়া হয়, কিন্তু আসলে টোটাল ওয়াইন্ডিংটা ডিপেন্ড করে আপনার এই সিলিং ফ্যানটির ওয়াটেজ কত। সেই ওয়াটেজের ওপরেই সিলিং ফ্যানের ওয়াইন্ডিংয়ের যে ওয়্যার, সেই ওয়্যারের গেজটি মূলত নির্ভর করে। তার কারণ হচ্ছে যে আপনি যদি ওয়াইন্ডিংয়ের ওয়্যার গেজ পরিবর্তন করে ফেলেন, তাহলে এর যে অরিজিনাল, এই যে কোম্পানি যে স্ট্যান্ডার্ডে এই সিলিং ফ্যানটি তৈরি করেছিল, সেই সিলিং ফ্যানটি ওই স্ট্যান্ডার্ডকে মেনটেন করতে গেলে আপনার এর যে ওয়াটেজ, সেই ওয়াটেজটাকে যদি ঠিক রাখতে হয়, তাহলে আপনাকে এখানে অরিজিনালি কোম্পানি স্ট্যান্ডার্ড অনুযায়ী কত গেজের ওয়্যার এখানে ইউজ করা হয়েছিল, সেই ওয়্যারটি এখানে ইউজ করতে হবে, এবং সেটিও এইরকম একটি অঙ্কের মাধ্যমে আপনাকে নির্ধারণ করতে হবে যে অ্যাকচুয়ালি এখানে কত গেজের তার ইউজ করা উচিত। তো সেই পদ্ধতিটি আমি আপনাদেরকে সেকেন্ড ভিডিওতে দেখিয়ে দেবো যে এই স্লটের মধ্যে কত গেজের ওয়্যার আপনাকে ইউজ করতে হবে, যাতে আপনার এর ওয়াটেজ যেটা আছে সেই ওয়াটেজটার কোনো রকম কোনো পরিবর্তন না হয়, এবং ফ্যানটির যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি ঠিক রক্ষণাবেক্ষণ ঠিক থাকে। এবং থার্ড ভিডিওটিতে আমি আপনাদেরকে লাইভ এই যে রেশিও পেন অ্যান্ড পেপার ক্যালকুলেশনের মাধ্যমে এখানে আমাদের বেরিয়ে এসছে রানিং কয়েল 466, নিয়ার অ্যাবাউট 460 থেকে 470 টার্ন আপনি রানিং কয়েলে নেবেন, এবং স্টার্টিং কয়েলে মিনিমাম 400 টার্ন নেবেন। তো এই টার্ন নিয়ে আপনার যে ওয়াইন্ডিং ডাটাটা তৈরি হবে, সেই ওয়াইন্ডিং ডাটাটা কিভাবে তৈরি হবে, সেই ডিজাইনটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, এবং এটাতে ওয়াইন্ডিং কমপ্লিট করে টেস্টিং করে এই যে গেজটি আমি পরবর্তী সেকেন্ড ভিডিওতে ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই গেজের তার নিতে হবে, সেই গেজের তার এবং এই টার্ন দিয়ে আপনার ফ্যানটিকে কমপ্লিট করে টেস্টিং করে দেখিয়ে দেবো যে ফ্যানটি সম্পূর্ণরূপে ওকে, এবং এর যে ওয়াটেজ, সেই ওয়াটেজও একদম পারফেক্ট। নমস্কার।